নমস্কার বন্ধুরা, হিঙ্গলগঞ্জ বারবারি গোট ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এখন সকালে সবাইকে বের করে খাবার দিয়ে সবার খাওয়া হয়ে গেছে। দেখুন সবাই রেস্ট নিচ্ছে। এর আগের দিনেও একটা ভিডিওতে দেখেছিলেন আমাদের খাবারের রেস্ট নেওয়ার পরে আমি ভিডিওটা করেছিলাম। তো এখন সবাই যেমন রেস্ট নিচ্ছে, তো আজকে যে ভিডিওটা সেটা হলো গিয়ে ছাগলের ফার্ম আপনারা যারা করছেন সেই ফার্ম করার ক্ষেত্রে 5টি যে বিষয় রয়েছে, যে 5 থেকে 7টা বিষয়ের দিকে অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতেই হবে এবং সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো বিশেষ করে নতুন খামারি ভাই যারা রয়েছে, নতুন ফার্ম করছেন যারা, তারা তো এই 5 থেকে 7টা বিষয়ের দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। দেখবেন আপনাদের ফার্মটা ইজি হবে করা এবং ফার্মের সমস্যাগুলো কিন্তু অনেকটা সমাধান হবে এবং হাতের মুঠোর মধ্যেই কিন্তু সমস্ত কিছু থাকবে এবং সমস্যার সম্মুখীন কম হবেন আপনারা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম যেটা জানাই সেটা হলো গিয়ে, এখন যেমন শীতকাল, এখন শীতকালে আমরা কিন্তু ছাগল বের করি সকাল 8টার দিকে। তো এই একটা বিষয়, আপনারা শীত হোক, গরম হোক বা বর্ষা হোক, একটা ছাগল বের করার নির্দিষ্ট টাইম করে নেবেন যে এই টাইমটায় ছাগলটা বের হবে এবং সেই রকমই ছাগল তোলারও কিন্তু একটা নির্দিষ্ট সময় করে নেবেন। যেমন শীতকালে ছাগল বের করার জন্য দেখা যাচ্ছে সকালে আপনারা 8টায় বের করছেন, গরমকালে সকাল 7টায় বের করছেন এবং বর্ষাকালে ওই রকম 7টা থেকে 8টার মধ্যেই বের করছেন। তো সারা বছর গড়ে 7টা থেকে 8টার মধ্যেই একটা টাইমিং সেট থাকছে। সেটা শীত বলে 1 ঘন্টা লেট, গরম বলে 1 ঘন্টা আগে, এইটাই পার্থক্য থাকবে। তাছাড়া সারা বছরই মোটামুটি একটা টাইমিং সেট করে নেবেন, সেটাতে কিন্তু ওদেরও একটা সুবিধা হয়, ওরাও কিন্তু টাইমিংটা বুঝতে পারে। তো সেই টাইমে ওরাও বাইরে আসার জন্য রেডি হবে। না হলে অযথা কিন্তু উল্টোপাল্টা যদি টাইম হয়, ঘরে বসে চিৎকার চেঁচামেচি করবে। তো আপনারা টাইমিং করে নেবেন, গরমে 7টা, শীতে 8টা, বর্ষায় 7টা থেকে 8টার মধ্যে একটা টাইম। তাহলে কিন্তু ওরাও চিল্লামিল্লি করবে না, আপনাদেরও অসুবিধা হবে না এবং রেগুলার টাইমিংয়ের করলে আপনাদের একটা সুবিধা হবে কাজের। এবং তোলার ক্ষেত্রেও এরকম, শীতকালে দেখা যাচ্ছে 4টেই তুললেন, গরমকালে সেটা 5টায় তুললেন, বর্ষাকালেও 4টে থেকে 5টার মধ্যেই তুলে দিলেন, কি অতিরিক্ত বর্ষার দিনে 4টেরও একটু আগে তুললেন। তো এরকম একটা আপনারা টাইমিং করে নেবেন, তাহলে তোলার সময়ও ওরা চিৎকার চেঁচামেচি করবে না। টাইমিং না থাকলে কিন্তু বেরোনোর আগে সকালেও চিৎকার চেঁচামেচি করবে, আবার তোলার আগে বিকেলবেলাতেও চিৎকার চেঁচামেচি করবে। তো টাইমিংয়ের ঠিক রাখবেন, তার মধ্যে যেভাবেই হোক টাইম টু টাইম কাজ গুছিয়ে নেবেন, ওরাও ঠিক মতো উঠে পড়বে এবং আপনারও কাজ সহজ হবে। এই একটা বিষয় মেন, যে নাম্বার 1 যেটা ছিল, সকাল এবং বিকেল তোলার সময় এবং বের করার সময়ের টাইমিং একটা ঠিক রাখবেন। এটা নাম্বার 1, এই দিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন। নাম্বার 2 যেটা খাবার দেওয়ার একটা টাইমিং করে নেবেন। যেমন সকালে অনেকে আছে সকালে বের করার আগেই খাবার দিয়ে রাখে, ছাগল বেরিয়ে পরে কিন্তু খেতে শুরু করে। আবার অনেকে আছে খাবার বের করার পরে 1 ঘন্টার মধ্যে দিয়ে দেয়। আমরা যেমন ছাগল বের করে কিন্তু একটু বেসিক কেয়ার করে ছাগলকে খেতে দিয়ে দিই। তো আপনি যেটাই করুন না কেন, বা 2-1 দিন যদি দেরিও হয়, সকাল 10টার যাতে ওপার না হয়, সকাল 10টার মধ্যে চেষ্টা করবেন ছাগলদের সকাল খাবারটা দেওয়ার। গরমকালে সেটা 9টার মধ্যে চেষ্টা করলেন, শীতকালে 10টার মধ্যে, যেভাবেই হোক ছাগলের সকালের খাবারটা দেওয়ার চেষ্টা করলেন। তারপরে 12টার মধ্যে একবার চেষ্টা করলেন, তারপরে 2টো বা 3টের মধ্যে। মিনিমাম 3টে টাইম তো ছাগলকে অবশ্যই খাবার দেবেন, অনেকে 4 টাইম 5 টাইমও দিয়ে থাকে। তো মিনিমাম 3টে টাইম অ্যাটলিস্ট খাবার দেবেন। সেক্ষেত্রে কিন্তু ওদের খাওয়ার একটা টাইমটা থাকলে ওদেরও জানা থাকবে যে এখন খাবারের টাইম হচ্ছে, এবার খেতে দেবো। আর একটা জিনিস, একবার খাবার দেওয়ার থেকে দ্বিতীয়বার খাবার দেওয়ার মধ্যে একটু ডিস্টেন্স রাখলে যেটা সুবিধা হয়, ওরা খাবে, খেয়ে কিন্তু রেস্ট নেবে এবং যে খাবারটা আগে খেয়েছিল সেটা কিন্তু ওরা জাবর কাটতে শুরু করবে। যেমন দেখুন আমার ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের যে ছাগলগুলো রয়েছে খেয়ে কিন্তু শুয়ে শুয়ে জাবর কাটছে। মানে পরবর্তী খাবার যেটা দেবো, যেমন ঘাস দেবো, সকালে আমরা বিচুলি দিই, সেটা আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন জানেন। তো ওদের বিচুলিটা খাওয়া হয়ে গেছে, এরপরে ঘাস দেবো। তো ঘাস দেওয়ার আগে কিন্তু ওরা বিচুলি যেটা খেয়েছে তার বেশ কিছুটা পরিমাণ জাবর কেটে ওদের হজম করে ফেলবে। হজম করলে ওদের পেটেও আরও কিছুটা জায়গা খালি হবে এবং স্বাস্থ্যটাও ওতে ভালো লাগবে ওদের, এবং ওদের গ্রোথ বৃদ্ধিটাও ভালো হবে এক্ষেত্রে। তো আপনারা এরকম নাম্বার 1 যেমন বের করার এবং তোলার সময় ঠিক রাখবেন। নাম্বার 2, খাবারের টাইমিংটাও ঠিক রাখবেন এবং এক খাবার থেকে আরেকবার খাবার দেওয়ার মাঝখানে একটু ডিস্টেন্স রাখবেন। তো আপনারা টাইম টু টাইম যদি ঠিক রাখেন তবেই কিন্তু এই ডিস্টেন্সটাও আপনাদের বজায় থাকবে।
এবার 3 নাম্বার যেটা আপনারা লক্ষ্য রাখবেন, আপনাদের যেটা বাসস্থান থাকবে, যেমন এটা চারণভূমি, আমি দাঁড়িয়ে রয়েছি, আর এছাড়া পুরো চারণভূমিটাই দেখুন, আর ঘর, তো যে জায়গাটায় ওরা থাকবে সেটা চারণভূমি হোক বা ঘর, পুরোটা কিন্তু রেগুলার পরিষ্কার করার চেষ্টা করবেন। প্রত্যেক দিনের নোংরা প্রত্যেক দিন কিন্তু পরিষ্কার করার চেষ্টা করবেন। দেখুন আমরা প্রত্যেক দিন কিন্তু চারণভূমি হোক বা ঘর পুরোটা ঝাড় দিয়ে দিই। যদি ঝাড় না দিতাম এখানে কিন্তু একটা মলে পুরো বজায় থাকতো এবং সেটার থেকে কিন্তু রোগ জীবাণুর সৃষ্টি হতো। ঘর দেখুন, ঘরও কিন্তু আমাদের পুরোপুরি পরিষ্কার করে রাখা রয়েছে। রেগুলারের ঘর রেগুলার পরিষ্কার করবেন, রেগুলার চারণভূমিটাও রেগুলার পরিষ্কার করবেন। তো পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু খুব দরকার, পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা, সেক্ষেত্রে কিন্তু রোগ জীবাণু বৃদ্ধি কম পাবে। খাবারের বাস্কেট দেখুন, আমরা এটা যেমন আলকাতরা দিয়েছিলাম, আমাদের এটা জং পড়ে গেছিলো, আলকাতরা দিতে বাধ্য হয়েছিলাম। তো খাবার ট্রের বিষয়ে যখন আলোচনা করব তখন এটা জানাবো। তো এটাও কিন্তু দেখুন পরিষ্কার। এবং এখন যেহেতু শীতকাল, একটুখানি রৌদ্রের দিকেই খাবারটা বেশি দেওয়া হচ্ছে, এই ভিতরটা কম ব্যবহার হচ্ছে। তো এইটা কিন্তু সকালবেলা খাবার দেওয়ার আগে কিন্তু পরিষ্কার করে নিয়ে তবেই কিন্তু খাবার দেওয়া হয়েছে। দেখুন এখন যেটা ভুসি আমরা দিয়েছিলাম বিচুলির সাথে মাখিয়ে, সেগুলো লেগে আছে। আবার সেকেন্ড টাইম যখন খাবার দেওয়া হবে তার আগে ওরা এগুলো পরিষ্কার করে খেয়ে নেবে, আর যদি কোনো রকম ময়লা থাকে সেটা কিন্তু পরিষ্কার করে দেওয়া হবে। তো পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে কিন্তু অবশ্যই আপনারা নজর রাখবেন। বাচ্চাদের দেখুন কিছুটা পড়ে রয়েছে, কিছুক্ষণ পরে ওরা কিন্তু এটাও খেয়ে নেবে। এবার নাম্বার 4 যেটা লক্ষ্য রাখবেন, আমরা যারা স্টল ফিডিংয়ে ছাগল করছি তাদের কিন্তু বা যারা বাড়িতে রেখে 2-4টে ছাগল পুষছেন, যেভাবেই হোক না কেন আপনাদের লক্ষ্য রাখতে হবে আপনাদের খাবারের মাধ্যমেই যাতে ছাগলের দেহের সমস্ত পুষ্টিগুণ আপনারা বজায় রাখতে পারেন। তো সেক্ষেত্রে সকালে যেমন আমরা বিচুলি দিচ্ছি, দানা দিচ্ছি, তো দানা খাবার তো অবশ্যই ব্যবহার করতে হবে, শুকনো খাবার ব্যবহার করতে হবে, আর সবথেকে বেশি যেটা ঘাসের দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে। ঘাস দেবেন, সবথেকে বেশি চেষ্টা করবেন ঘাস দেওয়ার, এবং এছাড়াও বিভিন্ন রকম পাতা যেমন কলা পাতা, কাঁঠাল পাতা, লম্বু পাতা, সজনে পাতা দেয়, নারকেল পাতা খায় ছাগল, এরকম বিভিন্ন রকম পাতা কিন্তু আপনারা দেবেন। প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা উপকারিতা রয়েছে, প্রত্যেকটার থেকে কিন্তু ভিন্ন ভিন্ন উপকার ওরা পাবে। আর সঙ্গে অবশ্যই দানা খাবার ব্যবহার করবেন, তবে দানাটা চেষ্টা করবেন যতটা সম্ভব কম ব্যবহার করার। যদি আপনারা ঘাস এবং বিভিন্ন রকম পাতা দিয়ে ওদের ঠিকমতো দেহের পুষ্টিগুণ বজায় রাখতে পারেন, দানা অল্প দিলেও কিন্তু চলবে। তবে দানা ব্যবহার করতে হবে, স্টল ফিডিংয়ের ক্ষেত্রে কিন্তু দানা একদম ব্যবহার না করলেও চলবে না, একটু হলেও ব্যবহার করতে হবে। তো যতটা কম করা যায়, যেহেতু কেনা জিনিস, তো যতটা কম আপনি দানা ব্যবহার করবেন আপনার কস্টটা তত কমে আসবে ছাগলের খরচার পিছনে। তো সেক্ষেত্রে কিন্তু ঘাসের দিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন। যখনই আপনারা নতুন ফার্ম করবেন না কেন, সবার আগে কিন্তু ঘাসের জমি রেডি করে রাখবেন, এবং ঘাসের সাথে সাথে একটু কোনো রকম পাতার ব্যবস্থা করলেন, সেটা তুঁত গাছ হতে পারে। আর ঘাসও যদি রাখেন তো অ্যাটলিস্ট 1-2টো ভ্যারাইটি রাখলেন। তো খাবারের দিকটা কিন্তু লক্ষ্য রাখবেন, সেই দিকটা লক্ষ্য রেখে ওই ব্যবস্থাটা আগে করে নেবেন। খাবারের ব্যবস্থাটা করে নিয়ে সাথে কিন্তু আপনারা ছাগল ফার্মটা শুরু করবেন। এবং এরপরে 5 নাম্বার যেটা অবশ্যই লক্ষ্য রাখবেন, যে ঘরটায় আপনারা রাখবেন সেই ঘরটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সাথে সাথে শীত এবং বর্ষায় যে বাইরের হাওয়াটা বা অতিরিক্ত ঠান্ডা হাওয়া, জল হাওয়া যায়, ওটা কিন্তু ছাগলের জন্য খুব ক্ষতিকর, বর্ষায় যেটা যায়, এবং শীতেও যে ঠান্ডা হাওয়াটা হয় ওটাও ছাগলের জন্য ক্ষতিকর। তো ঘরটা যেমনই করেন আপনারা কিন্তু চেষ্টা করবেন যাতে ওদের বাইরের হাওয়াটা ঠান্ডা এবং বর্ষাকালে ওদের গায়ে না লাগে। আমাদের ঘরে যেমন দেখুন জানালা রয়েছে, জানালাগুলো কিন্তু প্রত্যেকটা পাল্লা করে দেওয়া রয়েছে, মানে বর্ষাকালে ঝড়ের সময় বা বৃষ্টির সময় এবং শীতকালেও আমরা কিন্তু পুরোপুরি আটকে দিই। তো আমাদের এটা তো প্রথম থেকে ফার্মিংয়ের জন্য প্ল্যানিংয়ের ছিল না, তবুও কিন্তু আস্তে আস্তে ভেঙে ভেঙে সেই টাইপেরই করে নেওয়া হয়েছিল, যাতে যাই হোক না কেন ওদের গায়ে বর্ষার জল হাওয়া যেন না লাগে এবং শীতকালের ঠান্ডা হাওয়া যাতে না ঢোকে। শীতকালেও এবং বর্ষাকালে বলতে গেলে পুরো রাত্রিবেলা কিন্তু পুরো সিল ঘর মতো থাকবে, বাইরের হাওয়া কিন্তু একদমই আসবে না বললেই চলে। তো সেটা যদি আপনারা করতে পারেন, বাইরের হাওয়াটা কিন্তু ঘরে আসাটা যদি বন্ধ করতে পারেন শীতে এবং বর্ষায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ছাগলের ঠান্ডাজনিত রোগটা কম থাকবে। আর এছাড়া যেটা যদি ওষুধের দিকে যান, সেক্ষেত্রে কিন্তু যখনই আপনারা ফার্ম করছেন, কৃমির ওষুধটা
ডিওয়ার্মিংটা কিন্তু একদম টাইম টু টাইম করবেন। 2.5 থেকে 3 মাস পর পর ডিওয়ার্মিংটা কিন্তু অবশ্যই করবেন। কৃমির ওষুধটা কিন্তু নিয়ম করে 2.5 থেকে 3 মাস পর পর দেবেন। সাথে ভিটামিন লিভার টনিক এবং ভিটামিনটাও দেবেন। তাহলে কিন্তু আর কোনো রকম সমস্যা থাকবে না। ওদের খাবার যদি ঠিক থাকলো, স্বাস্থ্য ঠিক থাকলো এবং সেটার সাথে সাথে কৃমির ওষুধটা ঠিকঠাক পড়ছে, লিভার টনিকটা ঠিকঠাক পড়ছে, তার মানে কৃমি নাশ হয়ে যাচ্ছে। লিভার টনিক ঠিকঠাক পড়ার সাথে সাথে লিভার ভালো থাকছে, হজমের ক্ষমতা ভালো থাকছে। আর ভিটামিন যখনই পড়বে ওটা অ্যাবজর্ব করে নিয়ে ওদের স্বাস্থ্য পুরোপুরি ভালো থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ফার্মিংটা ইজি হয়ে যাবে এবং ফার্মে বড় যেসব মারণ রোগ আছে বা এমার্জেন্সি কোনো রকম রোগ কিন্তু পড়বে না। আর যেটা জিনিস অবশ্যই যখনই দেখতে পাবেন, লক্ষ্য রাখবেন, যখনই দেখবেন যে কোনো রকম রোগ দেখা যাচ্ছে, যেমন আমরা কিন্তু প্রত্যেক দিন সকালবেলা এবং বিকেলবেলা তোলার আগে এবং সকালে বের করার পরে চেক করে নিই। সবাইকে তো একবার চোখ বুলিয়ে নিই, আপনারাও চোখ বুলিয়ে নেবেন। যার একটুখানি অসুস্থতা দেখবেন তাকেই কিন্তু সাথে সাথে ট্রিটমেন্ট নেবেন, তাহলে অল্প খরচা অল্প সময়ে এবং ছাগলটার কিন্তু অল্প কষ্টে রোগটা দূর হয়ে যাবে। তো এটাও অবশ্যই মাথায় রাখবেন। এছাড়া ভ্যাকসিন যেটা হয় প্রত্যেক বছরে পিপিআর, গোট পক্স, এগুলো কিন্তু মিস করবেন না। অবশ্যই ভ্যাকসিনটা কিন্তু ছাগলের নিয়ম করে দিয়ে নেবেন। কোনো ছাগলকে কিন্তু ভ্যাকসিন ছাড়া রাখবেন না, যাতে অ্যাটলিস্ট পিপিআরের মতো বড় মারণ রোগ বা গোট পক্সের মতো মারণ রোগ ফার্মে না ঢোকে। ওটা যদি ফার্মে একজনেরও ঢোকে সেক্ষেত্রে কিন্তু পুরো ফার্ম নষ্ট হয়ে যাওয়ার চান্সেস থাকে এবং ওটা এতটা এমার্জেন্সি রোগ যখন হবে আপনি কত ট্রিটমেন্ট নেবেন, ট্রিটমেন্ট নিতে নিতেও ছাগল কিন্তু মারা যায়। তো এই কয়েকটি জিনিস যেটা আমি আরেকবার রিপিট করে দিই পয়েন্ট করে, সেটা নাম্বার 1, আপনারা সকালবেলা বের করা এবং বিকেলে তোলাটা ঠিক টাইম রাখবেন, যেমন 7টা বা 8টা এরকম একটা টাইম করে নেবেন সারা বছর। খাবার দেওয়ার একটা টাইম করে নেবেন 10টা, 12টা, 3টে এরকম করে সারা বছরের। তারপরে খাবারের সাথে আপনারা যেসব পুষ্টিগুণ বজায় রাখার জন্য বিচুলি দিন বা দানা খাবার যাই দিন, ঘাস ভ্যারাইটিতে দেবেন, বিভিন্ন রকম পাতা দেবেন, যাতে খাবারের মাধ্যমেই ওদের দেহের সমস্ত রকম পুষ্টিগুণ বজায় থাকে। এরপরে 4 নাম্বার যেটা, সবাইকে সকালে বের করে এবং বিকেলে তোলার আগে একটু চোখ বুলিয়ে নেবেন। অসুস্থতা দেখলে পরে সাথে সাথে ট্রিটমেন্ট নেবেন, ভালো থাকবে ছাগলগুলো। 5 নাম্বার, ঘর এবং চারণভূমি যেখানে যেখানে আপনার ছাগল থাকে না কেন প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে রোগ জীবাণু কম থাকে এবং মাঝে মাঝে কিন্তু কিছু কীটাণুনাশকও ব্যবহার করতে পারেন, যেমন চুন বা ফিনাইল। এবার ঘর যেটা থাকবে, যেটা 6 নাম্বার, ঘর যেটা থাকবে সেটাতে কোনো রকমভাবে যেন বাইরের বর্ষায় ঠান্ডা হাওয়া বা শীতে ঠান্ডা হাওয়া না বের হয়। আবার ঠিক তেমনই নিচের দুর্গন্ধ যাতে বেশি ঘরে জমা না হয়, তার জন্য ঘরের নিচের দিকটাও ভেন্টিলেশন রাখবেন, গরমকালে যাতে দুর্গন্ধ না হয় এবং শীতে এবং বর্ষায় ঘরে যাতে বাইরের ঠান্ডা হাওয়াটা না ঢোকে, এই জিনিসটার দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। 5 নাম্বার 7 নাম্বার ঠিক মতো ভ্যাকসিনেশন করবেন। তারপরে 8 নাম্বার ঠিক মতো কৃমির ওষুধ দেবেন, লিভার টনিক এবং ভিটামিনটা ঠিকঠাক রাখবেন। আর 9 নাম্বার যেটা, চারণভূমিটা একটুখানি ছাউনির ব্যবস্থা রাখবেন বর্ষাকালে এবং গরমকালে, যাতে ছাউনির নিচে ওরা থাকতে পারে, গরমে অতিরিক্ত রোদ্রে, বর্ষায় শীতের সময়, এবং বাইরের জায়গাটাও রাখবেন যাতে কিনা ওরা সেখানে চড়তে পারে, একটু দৌড়াদৌড়ি করতে পারলে গ্রোথটাও ভালো থাকবে আর শীতকালে রোদ্রেও কিন্তু ওরা আরাম করতে পারবে। তো এই 8টা 9টা দিক আপনারা একদম নিজেদের মনে ঠিক করে নেবেন, দেখবেন আপনাদের ফার্মিংটা খুব ইজি হয়ে গেছে এবং আপনাদের ছাগলগুলো খুব ভালো আছে। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।